আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল 30,000 টাকার আশেপাশে Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে একটা অফার দেখানোর জন্য অনেক ইউজার নিতে চান এই ধরনের পিসি এবং ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। আর অনেক দিন গ্যাপ ছিল একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডটা বাজারে অ্যাভেলেবেল আসছে। আসলে মাদারবোর্ডটা দেখে পেয়ে লোভটা সামলাতে পারলাম না, আপনাদের সামনে নিয়ে আসতে ইচ্ছে হলো, এই জন্য এই মাদারবোর্ডটা নিয়ে আবারও অফার নিয়ে আসছি। অনেক ভালো একটা মাদারবোর্ড হবে। আর Ryzen 5 5600G এই প্রসেসরের সাথে অন্যান্য কী কী কম্পোনেন্ট দিয়ে এবং কত টাকার মধ্যে অফারটা সাজিয়েছে চলুন একটু দেখে নেই। বন্ধুরা, আজকে টোটাল অফারটা সাজিয়েছে 29,300 টাকা দিয়ে। পছন্দের কথা বিবেচনা করে Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। সিসকো 12 থ্রেড 90 MB ক্যাশ মেমরি রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। এবং আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। যেহেতু অলওয়েজ বলে থাকি যে প্রসেসর কখনই নকল হয় না, অলওয়েজ অরিজিনাল হয়। সো অফিসিয়াল নেন আনঅফিসিয়াল নেন কোনো প্রবলেম নাই, সিরিয়াস ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে নিতে পারেন। আর বন্ধুরা, Ryzen 5 5600G এই প্রসেসরটা একটা দারুণ প্রাইসিং করে এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। যেহেতু আমি একটু আগে বলেছি যে এই মাদারবোর্ডটা অনেকদিন বাজারে ছিল না, বাট এখন অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য অফারটা নিয়ে আসছি। MSI ব্র্যান্ডের MSI B450A Pro Max এই মডেলের মাইকিউরিস একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। আপনারা অলওয়েজ জানেন বা আপনারা স্টাডি করেন যে এ সিরিজ থেকে বি সিরিজের মাদারবোর্ডের পারফরমেন্সটা অনেকটাই বেটার হয়। এই জন্য আমি সব কিছু চিন্তা করে এ সিরিজটা বাদ দিয়ে বি সিরিজের এই মাদারবোর্ডটাতে অফারটা নিয়ে আসছি। একটা ব্লুটুথ স্লট, 2টা RAM স্লট, HDMI এবং DVI পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে এবং অফিসিয়াল অরিজিনাল গ্লোবাল ভার্সন এটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে। আপনারা সবাই এই মাদারবোর্ড দিয়ে পিসি করতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি পিওনে ব্র্যান্ডের, পিওনের অ্যাক্সেলেটের 8GB 3200 MHz গেমিং র্যাম এই পিসি ইনক্লুড করেছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, দামটা অনেকটা কম, পারফরমেন্স অনেক ভালো। সব কিছু চিন্তা করে পিওনের 8GB 3200 MHz গেমিং র্যামটাই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি, আপনাদের পছন্দের একটা NVMe HPর EX900 এই মডেলের 250GB একটা NVMe পিসি বিলে রেখেছি। 370 থাকবে, গ্লোবাল ভার্সন একটা NVMe হবে, দামটা অনেকটাই কমেছে এবং আমিও খুব ভালো একটা প্রাইসিং করে এই NVMeটা পিসি বিলে রেখেছি। নিশ্চিন্তে আপনারা এই NVMe পিসি বিল করতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। NVMeর পাশাপাশি আপনাদের পছন্দের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, সবাই খুবই পছন্দ করেন পাওয়ার সাপ্লাই রিভেঞ্জার ব্র্যান্ডের। রিভেঞ্জারের 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে পুরো অফারটা সাজিয়েছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো, দামটা অনেকটাই কম। সব কিছু মিলে রিভেঞ্জারের 350 এই পাওয়ার সাপ্লাই পিসি বিলে আমরা রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। অনেক ইউজাররা RGB চেঞ্জিং ফ্যান সহ এটা কম্পিউটার কেস চান, বাট অনেকের কাছে এই কম্পিউটারগুলো অ্যাভেলেবেল থাকে না এবং ম্যাশ চান। সব কিছু মিলে এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের ম্যাক্স গ্রিনের 821 এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা আমি আজকে রেডি করেছি। সামনে সুন্দর ম্যাশ, সামনে এবং পিছনে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ, সাইডে ফুল টেম্পার গ্লাস সহ ম্যাক্স গ্রিনের কম্পিউটার কেসটা রেডি করা আছে। কম বাজারের মধ্যে একটা ভালো মানের RGB চেঞ্জিং ফ্যান সহ একটা কম্পিউটার কেস চান, ম্যাক্স গ্রিনের 821 এই কম্পিউটার কেসটা আদর্শ একটা কম্পিউটার কেস হবে। এবং অনেক ইউজাররা ফিল করেন যে কম্পিউটার কেসের যে ফ্যানগুলো আছে এগুলোকে কখনো অফ করে রাখতে প্রয়োজন বোধ হয়, সেই জন্য আমি এই কম্পিউটার কেসটা আপনাদের জন্য রেখেছি। চাইলে আপনারা এই কম্পিউটার কেসের কেস ফ্যানের লাইটটা অফ করে রাখতে পারবেন। ম্যাক্স গ্রিনের 821 এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। বন্ধুরা, 29,300 টাকা দিয়ে Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। খুব ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে এবং প্রসেসরের প্রাইসটা অনেক ভালো রেখেছি, নিশ্চয়ই আপনারা অনেক পছন্দ করবেন যারা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন এবং এই কম্পোনেন্টগুলো দিয়ে এটা পিসি বিল করতে চান। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্সিটি টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষচন্দ্র আইসির নিউ এলিফ্যান্ট, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ারে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। আবার চলে আসবে সুন্দর সুন্দর বিল নিয়ে, অনেক ইনফরমেশন শেয়ার হবে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।